আজকের ক্লিপের কালেকশনগুলো দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এত কম টাকায় আমি এত সুন্দর সুন্দর ক্লিপের কালেকশন নিয়ে চলে এসেছি, তাও আবার মিশো থেকে। তো চলো দেখাই তোমাদেরকে। দেখো কতটা সুন্দর, এটা একটু ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার, তো তারপরেও অনেকটা সুন্দর। আর এটাও দেখো অনেকটাই সুন্দর, আমার তো অনেকটা ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। আর এগুলো আমি সবগুলোই মিশো থেকে নিয়ে